This conference will now be recorded. হ্যালো, স্ক্রিন দেখতে পাচ্ছ তো সবাই? হ্যালো, আচ্ছা হ্যাঁ দেখতে পাচ্ছি স্যার। দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি। ওকে ওকে ওকে, সো প্রিভিয়াস ডে উই হ্যাঁ হ্যাভ হ্যাঁ ডান। হ্যাঁ ওকে, মাইকটা সকলে একটু অফ করে দাও, ঠিক আছে? প্রবলেম হলে তখন জানাবে। হ্যাঁ ওকে, সো প্রিভিয়াস ডে উই হ্যাভ ডান দা হাউ টু ফাইন্ড দা ডেসক্রাইবিং ফাংশন অফ ডিফারেনশিয়াল নন লিনিয়ার সিস্টেম। সো টুডে উই উইল ডু দা স্টেবিলিটি অ্যানালিসিস ইউজিং Today we'll do the stability analysis using the describing function. Okay, so I have told that earlier that describing function is generally used to determine the stability of a nonlinear system. So this is a transfer function. Okay, CS is the transfer function and open loop transfer function is given. Okay, so if a single nonlinearity is there, if the system having a single nonlinearity means on-off relay, saturation, or say dead zone, any single, only single nonlinearity is there, okay, so the nonlinear element can be replaced by its describing function to make a linearized one. So in order to make the nonlinear system to a linearized one, we can use the describing function, but the criteria is there is only one nonlinearity in the system. There is only one nonlinearity in the system. Okay, so here is the feedback path, and here I am seeing that the feedback value is one. So the open loop transfer function is n into c or n into g. This is the open loop total transfer function. So what is the characteristics equation? Characteristics equation, we all know, 1 plus gs hs equal to 0. So here h is equal to 1, the feedback is 1, and ds is total n x omega g omega. Okay, means this one, it's a function of amplitude and along with the frequency. Clear? Up to that clear, everybody? Hello. Yes, sir. Yes, sir. Okay. Yes, okay. Sir. So this is our general characteristics for the frequency response. One plus here s is replaced by x and omega and g j omega. Okay. It's a n is the nonlinear. We have nonlinear system. So we all know that nonlinear system is describing by its amplitude along with the frequency. Okay. And g equal to g s, the j omega part. Putting s equal to j omega, and here the hs is 1. So from there we can find g equal to j omega equal to minus 1 by n x omega. Okay, so now hello, huh? Hello, hello, any problem? No sir, no sir, theek ache, theek ache. Okay, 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 okay. Now we can easily draw the, we have to draw the two graphs, one for the g j omega and another for the 1 by n x omega. Okay, so we will see that later. N x omega means the describing function, so it is the 1 by that describing function means all the describing function, the value of n having x in the upper side, na 4 pi into x, this one, so x will become in the denominator. If we do the example, we will clear it. Okay, that particular part we will clear very soon. So putting x value 0, the n x omega will be infinity, and putting x value equal to infinity, n x omega equal to 0, and putting any value of the x, the n x omega will be negative. So the n x omega line will be starting from 0 to the infinity having all the negative values. Means it will start from here and it will go up to the infinity, putting any positive values of the x. Clear? And g j omega is nothing but the Nyquist plot. We have to draw the Nyquist plot of the open loop transfer function. Clear? So what is the stability criteria? See, if these two plots, one plot is generally known as n x omega plot and one plot is generally known as g j omega plot. So this is our n x omega plot and this is our g j omega plot. If these two plot intersect, means this point, the point is known as C point. Here there is a possibility of existence a limit cycle.
what is the criteria of finding a limit cycle if these two graphs intersect with each other? The intersect points have a possibility to form the limit cycle. Now, the point here, A point, okay, this point here, if the G J omega plot does not encircle the minus 1 by nx, the system is stable. System is stable means A point is given the conception of limit cycle, okay, where the two graph cuts each other. Now the C point means it is the G J omega graph. Okay, this is the G J omega graph. Okay, and it is including the C point er bhitore ache, any point a line. So this is the unstable one. Okay, and the B point is beyond the graph, mane ei G J omega baire ache. So it is the stable system. If it is the plot encircle, it is unstable. If plot doesn't encircle, the system is stable. If it is intersect, then there is a possibility of limit cycle. Means A point is the limit cycle, C point is the G J omega graph er bhitore ache, the C point hocche ki encircle korle the system is unstable, and B ta hocche encircle koreni J J omega graph ta, the B point ta hocche stable. Clear? Karor kono bujhte oshubidha ache? Bolo. Sir, oi ta minus 1 by n oi jayga ta ekta bolun na. ঠিক আছে এবার আমরা একটা এক্সাম্পল দেখি, তাহলে আমাদের এই পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে। ক্লিয়ার? এক্সাম্পল ইজ গিভেন, একটু মাইকটা অফ করো। ইউজিং দ্য ডেসক্রাইবিং ফাংশন অ্যানালিসিস ডিটারমাইন দ্য অ্যামপ্লিটিউড এন্ড দ্য ফ্রিকোয়েন্সি অফ দ্য লিমিট সাইকেল ফর দ্য সিস্টেম শোন ইন দ্য ফিগার। এখানে বলছে ডিটারমাইন দ্য অ্যামপ্লিটিউড এন্ড ফ্রিকোয়েন্সি অফ দ্য লিমিট সাইকেল, তার মানে যে দুটো গ্রাফ আমরা আঁকবো সেই দুটো গ্রাফ কোথাও না কোথাও একটা ইন্টারসেক্ট করবেই, দ্যাট ইজ ওয়াই আমরা লিমিট সাইকেল পাবো। এটা হচ্ছে আমাদের জেনারেল ব্লক ডায়াগ্রাম দেওয়া। দিস ইজ আওয়ার ওপেন লুপ ট্রান্সফার ফাংশন জিএস। এই ওপেন লুপ ট্রান্সফার ফাংশনটা উই হ্যাভ টু টেক দা নাইকুইস্ট অফ দ্যাট ওপেন লুপ ট্রান্সফার ফাংশন। দিস ইজ আওয়ার অন অফ রিলে দা ভ্যালু অফ, সো হোয়াট ইজ দা সলিউশন অ্যাজ, সো হোয়াট ইজ দা ডেসক্রাইবিং, দিস ইজ আওয়ার নন লিনিয়ারিটি অন অফ রিলে, এন্ড এইচ ইজ আওয়ার ফিডব্যাক ইজ ওয়ান। সো হোয়াট ইজ দা ভ্যালু অফ দা অন অফ নন লিনিয়ারিটি। এই একটু মাইক অফ করো। What is the sir, এটা কোশ্চেন আছে বলো। এই আপনি একটু আগে কি বলেন, লাইনটা একবার রিপিট করবেন যে দুটো গ্রাফ ইন্টারসেক্ট করবে, মানে একবার লাইনটা বলুন, স্টেবল আনস্টেবল গ্রাফ, দুটো গ্রাফ ইন্টারসেক্ট করলে একটা লিমিট সাইকেল থাকবে, তাই তো? এটা রাইট আমরা পড়লাম, এই তো পড়লাম না, মানে কেটে গেছিল তো ফট করে আমি শুনতে পাইনি। হ্যাঁ বলছি দুটো গ্রাফ যদি ইন্টারসেক্ট করে তাহলে একটা পয়েন্টে, যে পয়েন্টে ইন্টারসেক্ট করবে সেই পয়েন্টে চান্স আছে একটা লিমিট সাইকেল থাকার। এবার সি পয়েন্টে দেখো জি ওমেগা গ্রাফের ভিতরে আছে, তাই সি পয়েন্ট হচ্ছে আনস্টেবল যদি জি ওমেগা প্লটটা এনসার্কেল করে থাকে, ঠিক আছে? আর বি পয়েন্টে কি জি ওমেগা গ্রাফের বাইরে আছে, তাই বি পয়েন্টটা হচ্ছে স্টেবল পয়েন্ট, যে প্লট জি ওমেগা প্লট ডাজ নট এনসার্কেল দা মাইনাস 1 বাই এনএক্স। ক্লিয়ার? দিস ইজ 1 বাই এনএক্স, বুঝা গেছে? হ্যাঁ স্যার। তো দিস ইজ আওয়ার নন লিনিয়ারিটি, দিস নন লিনিয়ারিটি ইজ দা অন অফ রিলে। সো হোয়াট ইজ দা ভ্যালু অফ অন অফ রিলে, যেটা আমরা আগের দিন করেছিলাম, দা ভ্যালু অফ ম্যাগনিচিউড ভ্যালু ইজ 4 আর বাই পাই এক্স, ওকে, ওয়্যার আর ইজ দা লেভেল অফ দা আউটপুট। হোয়াট ইজ দা ভ্যালু অফ আর হেয়ার, আর ইজ গিভেন 1 ফ্রম দ্যাট পার্টিকুলার গ্রাফ, ইট ইজ সিন দ্যাট দা ভ্যালু অফ আর ইজ 1, সো ইফ আই পুট দা ভ্যালু অফ আর 1, এন এক্স বিকেম 4 বাই পাই এক্স। নাও উই হ্যাভ টু কনসেন্ট্রেট অন মাইনাস 1 বাই এন এক্স, সো হোয়াট ইজ মাইনাস 1 বাই এন এক্স, মাইনাস 1 বাই এন এক্স ইজ মাইনাস পাই এক্স বাই 4, ওকে? ক্লিয়ার? এবার
মাইনাস ওয়ান বাই এক্স এর লোকাস আঁকতে হবে, মানে মাইনাস ওয়ান বাই এক্স গ্রাফটাকে প্লট করতে হবে। এক্স এর ভ্যালু জিরো বসালে এই পুরো এই ভ্যালুটা হয়ে যায় ম্যাগনিচিউড জিরো। এক্স এর ভ্যালু যদি আমরা ইনফিনিটি বসাই তাহলে এই পুরো ভ্যালুটা হয়ে যায় ইনফিনিটি, মানে এটা জিরো থেকে ইনফিনিটি। এক্স এর যে কোনো ভ্যালু বসাই পজিটিভ ভ্যালু তাহলে সবসময় দেখবো যে এই পুরো গ্রাফের ভ্যালুটা হচ্ছে নেগেটিভ। ক্লিয়ার? ইফ এক্স ভ্যালিজ ফ্রম জিরো টু ইনফিনিটি দা এন্টায়ার নেগেটিভ রিয়েল অ্যাক্সিস। এক্স এর যে কোনো পজিটিভ ভ্যালু বসাই এই পুরো ভ্যালুটাই হবে নেগেটিভ। জিরো বসালে জিরো, ইনফিনিটি বসালে ইনফিনিটি। সো হোয়াট ইজ দ্য গ্রাফ? এই গ্রাফটাকে যদি আমরা ড্র করি, দিস গ্রাফ, আমাদের একটা ড্রয়িং টুল নি, পেন নি, সো হোয়াট ইজ দ্য গ্রাফ? জিরো থেকে স্টার্ট হচ্ছে এন ও এক্স এর, এই পুরো এন্টায়ার প্লেন হবে, দিস ইজ দ্য গ্রাফ। ক্লিয়ার? দিস ইজ দ্য গ্রাফ ফর মাইনাস ওয়ান বাই এন এক্স। স্টার্ট হচ্ছে জিরো থেকে শেষ হচ্ছে ইনফিনিটিতে, এক্স এর মান জিরো ইনফিনিটি বসো, আর এক্স এর যে কোনো পজিটিভ ভ্যালু বসাও, পুরো এন্টায়ার হচ্ছে তোমার নেগেটিভ, এটা হবে হচ্ছে এন্টায়ার লেখা আছে নেগেটিভ রিয়েল অ্যাক্সিস। ওকে, সো এবার আমার ট্রান্সফার ফাংশন হচ্ছে ওপেন লুপ ট্রান্সফার ফাংশনটা আমাদের দেওয়া আছে 4 বাই এস ইন্টু এস প্লাস ওয়ান এর স্কোয়ার। সো এই ওপেন লুপ ট্রান্সফার ফাংশনের জায়গায় এস এর জায়গায় এইটার আমরা নাইকুইস্ট বার করবো, আমরা নাইকুইস্ট বার করতে জানি। সো এটার জায়গায় পুট রিপ্লেস এস বাই জে ওমেগা, দি ইকুয়েশন বিকাম 4 বাই জে ওমেগা প্লাস ওয়ান এর হোল স্কোয়ার। সো হোয়াট ইজ দ্য ম্যাগনিচিউড? 4 বাই ওমেগা, ওমেগা স্কোয়ার প্লাস ওয়ান। এন্ড হোয়াট ইজ দ্য অ্যাঙ্গেল? অ্যাঙ্গেল ইজ ফর জে ওমেগা, উপরের গুলো সব প্লাস হবে, নিচের গুলো সব মাইনাস হবে, ট্যান ইনভার্স বি বাই এ ফর্মুলা। সো জে ওমেগার জন্য কি হবে? মাইনাস পাই বাই টু, কারণ এটা জিরো প্লাস পাই বাই টু ওমেগা। ওকে, সো এই জন্য এটাকে কি হবে? ট্যান ইনভার্স বি বাই এ, মানে ওমেগা বাই জিরো, মানে ট্যান ইনভার্স ইনফিনিটি, মানে মাইনাস পাই বাই টু, এটা করেছি আমরা। সো দিস ইজ মাইনাস পাই বাই টু, এটার জন্য হবে মাইনাস টু ট্যান ইনভার্স ওমেগা। ওকে, এইবার আমরা ওমেগার ভ্যালু যেরকম করে আমরা করি, ম্যাগনিচিউড প্লট অ্যালং উইথ দ্য পোলার প্লট, মিনস ম্যাগনিচিউড প্লট অ্যালং উইথ দ্য অ্যাঙ্গেল প্লট। সো ওমেগা যদি জিরো বসাই তাহলে এর ম্যাগনিচিউড হচ্ছে ইনফিনিটি, অ্যাঙ্গেল হচ্ছে মাইনাস পাই বাই টু। ওমেগা যদি ইনফিনিটি বসাই তাহলে অ্যাঙ্গেল হচ্ছে জিরো, আর ম্যাগনিচিউড হচ্ছে জিরো, আর অ্যাঙ্গেল হচ্ছে মাইনাস থ্রি পাই বাই টু। মানে ওমেগা জিরোতে ইনফিনিটি থেকে শুরু হচ্ছে মাইনাস পাই বাই টু অ্যাঙ্গেল, শেষ হচ্ছে জিরোতে মাইনাস থ্রি পাই বাই টু অ্যাঙ্গেলে। সেটা কি করে আঁকতে হয় নাইকুইস্টে? এইভাবে আমরা যেটা ড্রয়িং টুল নি, সো শুরু হচ্ছে ইনফিনিটিতে, ম্যাগনিচিউড ইনফিনিটি, অ্যাঙ্গেল মাইনাস পাই বাই টু, মানে এই ঘরটা, আর এই ঘরটা হচ্ছে আমাদের, আমরা যদি আঁকি, আমরা জানি না কুইস্টে, দিস ইজ দ্য দিস এরিয়া ইজ ফর জিরো টু 90 ডিগ্রি। ওকে, দিস ইজ ফর 90, দিস এরিয়া ইজ জিরো ডিগ্রি, দিস ইজ ফর জিরো টু 90 ডিগ্রি। ওকে, অ্যান্ড দিস এরিয়া ইজ ফর 90 টু 180, দিস এরিয়া 180 টু 270, অ্যান্ড দিস এরিয়া ইজ 270 টু 360, আমরা জানি, দিস ইজ নোন টু আস ইন কেস অফ দ্য নাইকুইস্ট। সো এটা শুরু হচ্ছে কততে? ইনফিনিটিতে, ম্যাগনিচিউড ইনফিনিটি, অ্যাঙ্গেল মাইনাস 90, মানে এই ঘরটা। ওকে, আর শেষ হচ্ছে কোথায়? জিরোতে, মানে ম্যাগনিচিউড এখানে শেষ হচ্ছে, অ্যাঙ্গেল হচ্ছে মাইনাস 270 ডিগ্রি, মানে এই ঘরটা। তাহলে আমরা নাইকুইস্ট কিরকম করে আঁকবো? দিস ওয়ান, ম্যাগনিচিউড ইনফিনিটি থেকে শুরু হচ্ছে, শেষ হচ্ছে ম্যাগনিচিউড জিরোতে, অ্যাঙ্গেল শুরু হচ্ছে মাইনাস 90 ডিগ্রি থেকে, অ্যাঙ্গেল শেষ হচ্ছে মাইনাস 270 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে আমাদের দুটো গ্রাফ। সো ইট ইজ ক্লিয়ারলি দ্যাট দুটো গ্রাফ এই একটা পয়েন্টে ইন্টারসেক্ট করেছে। এটা হচ্ছে আমাদের জি জে ওমেগা গ্রাফ, এটা হচ্ছে মাইনাস ওয়ান বাই এন এক্স ওমেগা গ্রাফ, দুটো গ্রাফ একটা পয়েন্টে ইন্টারসেক্ট করেছে। দুটো গ্রাফ যে পয়েন্টে ইন্টারসেক্ট করে সেখানে একটা লিমিট সাইকেল রয়েছে, দিস ইজ ক্লিয়ার। ওকে, এই অবধি সকলের বোঝা গেছে? হ্যালো, যেটা জিরো থেকে যেটা মানে স্টার্ট হয়েছে না গ্রাফটা, আর ওই যে যেটা ইনফিনিটি থেকে শুরু বলছি, যেটা মানে লিনিয়ার যে গ্রাফটা, মানে যেটা মানে মাইনাস ওয়ান বাই যে গ্রাফটা আছে, জিরো থেকে যেটা স্টার্ট হয়েছে সোজা, হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ ওই গ্রাফটা তো ওটা কত দূর গেছে? ওটা ইনফিনিটি, এখানে মান বসাও না, আচ্ছা মানে এখানে এমন মনে হচ্ছে না, ওটা আবার রাউন্ড হয়ে গিয়ে ওখানে সেই জায়গায় জয়েন হয়ে গেছে, কখনো কখনো, আচ্ছা আচ্ছা, এখানে এক্স এর ভ্যালু বসাও, জিরো বসাও, কত হবে? জিরো। ওকে, এক্স এর ভ্যালু ইনফিনিটি বসাও, কত হবে? ইনফিনিটি, মানে জিরো থেকে ইনফিনিটি, এক্স এর যে কোনো পজিটিভ ভ্যালু বসাও সেটা নেগেটিভ রিয়েল অ্যাক্সিসই হবে। ক্লিয়ার? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই গ্রাফটাই এঁকেছি এখানে, দিস গ্রাফ, এই গ্রাফটাই এঁকেছি, জিরো থেকে শুরু ইনফিনিটি থেকে শুরু সব নেগেটিভ রিয়েল অ্যাক্সিস। ক্লিয়ার? এই দুটো গ্রাফ যে পয়েন্টে ইন্টারসেক্ট করে এখানে একটা লিমিট সাইকেল রয়েছে,
So what is the value of limit cycle? How to find? A line upore, on that particular line, any angle is minus pi. A line upore, jekono angle minus pi. E matto amra korechi. Dekhechi, thik ache? E matto jodi amra aki, this is 0, 360 degree, jekono ekta hote pare. This is minus 90. This is minus 90. This is minus 180. This one, this line, it is minus 180. And this line is minus 270. And followed by this one is comma minus 360 or 360. Eta amra jani. This is known to us. Okay. So a line er upore je a point e kono ekta point intersect kore dhore ekta point intersect koreche amra dekhte pacchi graph e this point. Okay. So a line er upore je kono point e angle hocche minus 180 degree. Clear? So amra jodi kori tale a line er upore je kono angle hocche minus 180 degree, so this is our angle equation. So this equation becomes minus pi by 2 minus 2 tan inverse omega. Kon point e intersect korche eta amra bar korchi mane limit cycle ache bujhechi tar mane dutu graph intersect koreche. So this is minus pi. So 2 tan inverse omega pi by 2 tan inverse omega hoche pi by 4 mane omega equal to 1 mane 1 rad per second. The frequency of the limit cycle is 1 rad per second. And what is the amplitude? Amplitude bar korar niyom hoche je shudhu mod bar kora, mod mane mod of that function. A function jodi amra mod bar kori tale minus sign ta ashbe na, tale ki hobe mod e shudhu pi x by 4 jodi amra mod bar kori. What is the mod? Mod will be only that part, minus thakche na. Mod will be this one, pi x by 4. This is the mod value. Okay, clear? Tahole, this is our mod value. So this pi x by 4 equal to our Nyquist. Nyquist value is 4 by 1 into 1 square plus 1. Ki kore elo? Just put that value where? This magnitude value. Omega jagay 1 boshi dao. This is the magnitude value, 4 by omega into omega square plus 1. A omega jagay eta hocche magnitude and this is the angle, phase angle. Clear? Then amra jani this is known as magnitude. This is the magnitude m, this part, and this part is the phase angle phi. This is known to us. So if phase angle ta hoye jabe minus pi jokhon intersect korbe, phase angle will be minus pi, and a magnitude will be equate to that magnitude of minus 1 by nx means pi x by 4. Clear? Dutu magnitude equate kore jabe. So these two magnitudes are equate. Ebar omega jaga 1 bosha kore x value bar kore. X value hoche this one. Clear? So there is a limit cycle and the magnitude yes, sir. Of the limit cycle omega yes, is clear. Shokale bojha geche? Yes, sir. Everybody, hello? Hello? Shokale theke response? Yes, sir. আছে বাট এক্সাম্পল করলেই হবে হ্যাঁ এক্সাম্পল করে দেখিয়ে দিচ্ছি প্রত্যেক করে দেখিয়ে দিচ্ছি অসুবিধা নেই এক্সাম্পল আমি প্রত্যেক করে দেখিয়ে দিচ্ছি ঠিক আছে ক্লিয়ার এটা বোঝা গেছে হ্যালো হ্যাঁ স্যার শুভম বোঝা গেছে বিশ্বজিৎ হ্যাঁ স্যার গেছে গেছে ওকে ওকে হ্যাঁ স্যার আচ্ছা এই পার্টটা বোঝা গেছে বিশ্বজিৎ ঠিক আছে এবার আমরা সেকেন্ড অঙ্কটা দেখি ঠিক আছে দুই একটা অঙ্ক দেখলে আমরা ক্লিয়ার করে নেব এখানে স্যার আর কি দেখার আছে বলুন হ্যাঁ এইটাই দেখেনি আরেকটা অঙ্ক দেখেনি দুই একটা অঙ্ক দেখেনি ঠিক আছে এবার বলেছে ইউজিং দ্য ডেসক্রাইবিং ফাংশন অ্যানালাইসিস ডিটারমাইন দ্য অ্যামপ্লিটিউড এন্ড ফ্রিকোয়েন্সি অফ দ্য লিমিট সাইকেল ফর দ্য সিস্টেম শোন ইন দ্য ফিগার তাহলে অ্যামপ্লিটিউড এন্ড ফ্রিকোয়েন্সি অফ দ্য লিমিট সাইকেল বলে তার মানে নিশ্চয়ই যে দুটো গ্রাফ আঁকবো সেই দুটো গ্রাফ কোথাও না কোথাও এক জায়গায় ইন্টারসেক্ট করবে ক্লিয়ার এগেইন অন অফ রিলে দেওয়া ট্রান্সফার ফাংশন দেওয়া সেই আমরা আগের বার যেরকম করেছিলাম অন অফ রিলে ভ্যালু নিয়েছিলাম স্কয়ার করে হ্যাঁ এইটা করে 1 করে 1 ভ্যালু বসিয়েছি অন অফ আর এর ভ্যালু 1 ঠিক আছে সেই ভ্যালু বসিয়ে মাইনাস 1 বাই nx এর ভ্যালু বার করেছি এবার আমাদের ওপেন লুপ ট্রান্সফার ফাংশন হচ্ছে এটা 10 বাই s ইনটু s প্লাস 1 ইনটু s প্লাস 2 দিস ওয়ান ক্লিয়ার বুঝা গেছে এবার এই ভ্যালুটায় s এর জায়গায় j ওমেগা পুট করেছি করে তার ম্যাগনিচিউড বার করেছি অ্যাঙ্গেল বার করেছি দিস ওয়ার ম্যাগনিচিউড প্লট দিস ওয়ার অ্যাঙ্গেল প্লট ক্লিয়ার এগেইন আই এম রিপিটিং দিস ইজ আওয়ার ম্যাগনিচিউড প্লট m দিস ইজ আওয়ার ফেজ অ্যাঙ্গেল প্লট phi ইন্টারসেক্ট মিন্স এই phi এর ভ্যালুটা হয়ে যাবে মাইনাস pi অ্যাঙ্গেলটা হয়ে যাবে মাইনাস pi when it is intersect ক্লিয়ার ওকে হ্যাঁ তাহলে তাহলে কিন্তু এই অঙ্কগুলো যখন স্যার বলো বলো
স্যার বলছি যে এই অঙ্ক, এই অঙ্কতেও কি স্যার ওই আলাদা করে স্যার ওই এম আর ওই অ্যাঙ্গেল আর এম মানে এম এর এই দুটোর কি মানটা কি আবার সেই বের করতে হবে, এরকম তো ছিল না? বের করতে হবে মানে বুঝতে পারছি না, তোমাকে তো নাইকুইস্ট প্লট রাখতে হবে। শুধু জিরো আর ইনফিনিটি কোষালি তো নাইকুইস্ট প্লট রাখতে পারবে? নাইকুইস্ট প্লট কেমন করে রাখে? জিরো ইনফিনিটি কোষালি রাখবে, হ্যাঁ বুঝতে পারছো? ব্যাস হ্যাঁ ম্যাগনিটিউড বের করতে হবে, শুধু জিরো আর ইনফিনিটি কোষাতে হবে, আর তো কিছু না। আচ্ছা তোমাকে আচ্ছা, তোমাকে দুটো গ্রাফ আঁকতে হবে, একটা এনএক্স এর গ্রাফ আঁকতে হবে, একটা জি ওমেগার গ্রাফ আঁকতে হবে, জি জি ওমেগা, তাই তো? এনএক্স এর গ্রাফ হ্যাঁ কি বোঝা যাচ্ছে? এখানে যদি জিরো বসাই জিরো হবে, ইনফিনিটি বসাই ইনফিনিটি হবে, আর যে কোনো এক্স এর পজিটিভ ভ্যালু বসাই সব নেগেটিভ রিয়েল অ্যাক্সিস হবে, মানে একটা স্ট্রেট লাইন জিরো থেকে শুরু হবে, ইনফিনিটিতে যাবে, নেগেটিভ রিয়েল অ্যাক্সিস, ঠিক আছে? হ্যাঁ মানে এটা মানে আমি যদি ড্রয়িং টুল দিয়ে আঁকি, যদি আঁকি তাহলে এই এইটা, তাই তো? জিরো থেকে শুরু হচ্ছে, ইনফিনিটির দিকে যাচ্ছে, একটা স্ট্রেট লাইন, তাই তো? ক্লিয়ার? এবার হচ্ছে আমাদের নাইকুইস্ট আঁকতে হবে, জি জি ওমেগা নাইকুইস্ট। কি করে আঁকবো নাইকুইস্ট? আঁকার জন্য আমরা তার ম্যাগনিচিউড আর ফেজ দুটো নিয়েছি, দিস ইজ ম্যাগনিচিউড, দিস ইজ ফেজ। ফার্স্টে আমরা অ্যাঙ্গেল জিরো বসাবো, অ্যাঙ্গেল জিরো বসালে কত হবে? অ্যাঙ্গেল জিরো যদি বসাই ম্যাগনিচিউড, এই যদি ওমেগার ভ্যালু জিরো বসাই ফার্স্ট, এটাই দেখো ওমেগার ভ্যালু জিরো বসাচ্ছি, হ্যাঁ ওকে। কি করে আঁকছি দেখো, সবাই একটু দেখে নাও কি করে আঁকছি, ওমেগার ভ্যালু তার সঙ্গে ম্যাগনিচিউড তার সঙ্গে অ্যাঙ্গেল, ক্লিয়ার? ফার্স্ট ওমেগার ভ্যালু জিরো বসাচ্ছি, জিরো বসাই এই ম্যাগনিচিউডটা কত হবে? 10/0 মানে ইনফিনিটি, ক্লিয়ার? অ্যাঙ্গেল কত হবে? এটা জিরো, এটা জিরো হয়ে যাবে, মানে -5/2 জিরো হয়ে যাবে, এটা এটা জিরো -5/2 -5/2 -5/2 হবে, -5/2 আচ্ছা হ্যাঁ, এটা জিরো, এটা জিরো হয়ে যাবে, আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ। এবার ওমেগা ওমেগার ভ্যালু ইনফিনিটি বসাচ্ছি, ওমেগা ইনফিনিটি কত হবে? 0 0 হবে, 0 টেন বাই ইনফিনিটি 0, অ্যাঙ্গেল কত হবে? এটা ওমেগা, ট্যান ইনভার্স ইনফিনিটি মানে কি পাই বাই 2, আবার ট্যান ইনভার্স ইনফিনিটি মানে কি পাই বাই 2, তিনটে পাই বাই 2 মাইনাস 3 পাই বাই 2 মাইনাস 3 পাই বাই 2, ক্লিয়ার সবার? ঠিক আছে তাহলে, হ্যাঁ স্যার, ওমেগা 0 যখন তখন ম্যাগনিচিউড ইনফিনিটি, অ্যাঙ্গেল মাইনাস পাই বাই 2, ওমেগা যখন জিরো, ওমেগা যখন ইনফিনিটি তখন ম্যাগনিচিউড জিরো, অ্যাঙ্গেল মাইনাস 3π/2। কি করে আঁকবো? খুব সিম্পল, এটা জানি আমরা আঁকাটা, এটা ইনফিনিটি থেকে শুরু হচ্ছে, এটা তখন বোঝালাম যে -5/2 এর ঘর, ঠিক আছে? যেটা আমরা আগেও করেছি ড্রয়িং টুলটা নিয়ে। না স্যার আপনি একটা কথা বলুন, এই অঙ্কটার সাথে কি গ্রাফটা ইনক্লুডেড? হ্যাঁ হ্যাঁ ইনক্লুডেড, ইনক্লুড। গ্রাফ না আঁকলে কি করে বুঝবে? গ্রাফ তো আঁকা ইজি, এইটা হচ্ছে আমার জিরোর ঘর, ক্লিয়ার? এটা হচ্ছে -90 এর ঘর, এটা আমরা আগেও করেছি, এটা হচ্ছে -180 এর ঘর, 180, এটা হচ্ছে 270 এখানে ঢুকবে, এটা হচ্ছে 270, এটা হচ্ছে আবার 360, 0,360। তাহলে শুরু হচ্ছে আমার ইনফিনিটি ভ্যালু থেকে, ম্যাগনিচিউড হচ্ছে ইনফিনিটি, অ্যাঙ্গেল হচ্ছে -90 মানে এই ঘর, ঠিক আছে? শেষ হচ্ছে 270-এ, দাঁড়াও, শেষ হচ্ছে 270-এ, ম্যাগনিচিউড 0 মানে এই ঘর, তাহলে শুরু হচ্ছে এই, শেষ হচ্ছে এই, দিস ইজ আওয়ার নাইকুইস্ট। হ্যাঁ বলো এবার স্যার, একবার রিপিট করুন স্যার, একবার রিপিট করুন, রিপিট করুন ওই লাইন, নাইকুইস্ট, নাইকুইস্ট ওই জায়গাটা শুরু হচ্ছে কোথা থেকে? নাইকুইস্টে শুরু হচ্ছে কোথা থেকে? শুরু হচ্ছে ইনফিনিটি, ম্যাগনিচিউড হচ্ছে ইনফিনিটি, মানে অসীম থেকে আসছে, এই অসীম থেকে আসছে, ঠিক আছে? যত দূরে হয়, ঠিক আছে? আর -90 ঘর মানে তো এই দিকটা, -90 থেকে 180 তে এই ঘরটা, এই ঘরটা তো 180 থেকে 270, তাহলে শেষ হচ্ছে 270, এর ম্যাগনিচিউড কত? 0, ম্যাগনিচিউড 0 এখানে, তাহলে এটাই তো হবে লাইন, বুঝা গেছে? আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি, হ্যাঁ স্যার হ্যাঁ স্যার, এই যে বুঝা গেছে, হ্যাঁ স্যার, এই তলা গ্রাফটা বুঝতে পারলাম না, যেটুকু তলা গ্রাফটা বুঝতে পারলাম না, এই যে যেটা এমনি আঁকা আছে, আরে ওটাই তো প্লাসটাকে ওখানে ভেঙে দিয়েছে, দেখ ইমাজিনারি অ্যাক্সিস এর ওখান থেকে প্লাস চিহ্নটা উঠে গেছে। আরে এই তো এই যেটা আঁকলাম, এই যে এই যে এটাটা এঁকেছিলাম, যেটা এইটা এরকম করে এখানে শেষ হচ্ছে, তাই তো? এটাই তো এঁকেছে। আচ্ছা বুঝতেছি, আচ্ছা বুঝতেছি, হ্যাঁ একটা সাইড করে দেওয়া আছে ছবিটায়, হ্যাঁ ছবিটা একটা সাইড করে দেওয়া আছে, এই দিকটা নেই, এইটা তো প্লাস হবে, এদিকটা প্লাস, এদিকটা ইমাজিনারি, বোঝা গেছে? হ্যাঁ বুঝতেছি বুঝতেছি বুঝতেছি, বোঝা গেছে তো? তাহলে এই দুটো ক্লিয়ার ক্লিয়ার জায়গায় এই দুটো ইন্টারসেক্ট করেছে, সেই পয়েন্টটাকে আমরা কি বলবো? এই দুটো যেখানে গিয়ে ইন্টারসেক্ট করেছে, লিমিট সাইকেল, লিমিট সাইকেল মানে লিমিট সাইকেল, এই পয়েন্ট হচ্ছে লিমিট সাইকেল, ক্লিয়ার? হ্যাঁ সেখানে অ্যাঙ্গেলের ভ্যালু কত? -5, তাই তো?
এখান থেকে গ্রাফটা শুরু হচ্ছে, আগের বারের মতো কিন্তু এটা থেকে শুরু হচ্ছে না, এই যে ওয়ান থেকে শুরু হলো গ্রাফটা, ওয়ান টু ইনফিনিটি গেল।
তার মানে আমরা এটুকু বুঝতে পারছি যে সিস্টেমটা অলরেডি স্টেবল হবে, কারণ স্টেবিলিটি, কারণ এই মাইনাস এন এক্স যে গ্রাফটাকে কখনোই এই গ্রাফটা এন সার্কেল করছে না, মানে সব সময় স্টেবল হবে, বুঝা গেছে? বা লিমিট সাইকেল থাকবে, ক্লিয়ার? এই দিকে কোনো পয়েন্ট নেই, মানে আনস্টেবল হওয়ার কোনো সম্ভাবনাই নেই, ক্লিয়ার? এবার আমরা জি জে ওমেগা গ্রাফটা আঁকছি, ক্লিয়ার? জি জে ওমেগা গ্রাফটা আঁকবো কি করে? সেম সিম্পল সেই নাইকুইস্টের গ্রাফ, জাস্ট ইকুয়েশন বসিয়েছি, এটা ম্যাগনিচিউড s equal to g omega বসিয়েছি, এটা ম্যাগনিচিউড, এটা অ্যাঙ্গেল, সে আগের বারের মতো সেম সেম গ্রাফ যেটা আগের বার ছিল এবারেও তাই, ক্লিয়ার? হ্যালো, হাতে করলে বুঝতে পারবে, বুঝা গেছে সকলে? ইন দ্যাট পার্ট বুঝা গেছে? হ্যালো, মাইকটা অন করো। ওকে ওকে, তাহলে আর তাহলে আমরা আমরা এই শেয়ারটা বন্ধ করি। আর আগের দিনের গুলো নিয়ে কারোর কোনো প্রবলেম আছে? করেছো তো আগের দিনগুলো, সকলেই করেছো আমি দেখেছি, প্রবলেম আছে কোনো? ঠিক আছে, ওকে ওকে ওকে, তাহলে আমরা শেষ করি, কারোর বুঝতে অসুবিধা নেই তো? হ্যাঁ, স্টপ করি আমরা? না, ওকে স্টপ করছি। হ্যাঁ হ্যাঁ, ওকে।